হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সায়াজিৎ ব্লগস। আজকের ভিডিওটা স্টার্টিং হচ্ছে বাঁদর দেখানো দিয়ে। তো বাকি ভিডিওটা তোমরা পুরো এন্ড অবধি দেখলেই পুরোটা ভিডিওটা বুঝতে পারবে যে আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে চলেছে। দাঁড়াও, এটা রাখবো শুনবে লোকে আমাদের ইউটিউব। বেরিয়েছি বিকালবেলা, কি সব হচ্ছে। অনেকদিন পর কিন্তু আর দেখা হবে না। যাই হোক, ইন্ট্রোটা বলে দিই। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সায়াজিৎ ব্লগস। আমি সায়নী নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও। সাথে শুভ আছে। তো যাই হোক, ভিডিওটা অসাম হতে চলেছে কারণ আমিও আছি। যাই হোক, আমরা এখন যাচ্ছি হচ্ছে ওর বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। কারণ হচ্ছে আমার যে মেজো দিদি, মানে মেজো পিসির যে কী হলো, হ্যাঁ, আমার যে মেজো পিসি, তো মেজো পিসির মেয়ে আমাদের বিয়েতে ততক্ষণ এই সবজি কাকুটা গেল না, ততক্ষণ ওই 1 কিলো 20, 3 কিলো 20 ওই চলতেই থাকছে, তাও মেয়ে আর না। যাই হোক, তো আমরা এখন যাচ্ছি ওর বাড়িতে, তত সাজাবো। প্লাস আমার যে দিদি, মানে মেজো পিসির যে মেয়ে, আমাদেরকে বিয়েতে ওয়াশিং মেশিন দিয়েছিল, তো সেটার ইনস্টলেশন হবে আজকে। তো তার জন্য যাচ্ছি। আর যা যা কাজ আছে বিয়ের আগে সেগুলো সব সেরে চলে আসবো ওদের বাড়ি। আর এখন দেখা হবে না শ্বশুর বাড়ি। যাই হোক, ওইসব কথা বলো না, ওটা প্রথমে আগে তোমার বাড়ি। ওইসব বাজে কথা আমাকে বলবে না। যাই হোক, ও তো একটু ইগনোর, ওর সব বাজে কথা, বাস্তবটা মানতে একটু কষ্ট হয় ওর, বাদ দেই। যাই হোক, যেটা বলছিলাম, তো আমরা এখন যাবো, যা কাজ আছে সব সেরে নেবো। তার কারণ আর দেখা হবে না, একেবারে দেখা হবে 24 তারিখ। বললাম 24 তারিখ দেখা হবে, বলছে বিশাল গরম। ওই গরমে তো দেখা হবে। তার আগে শুনছি কাল বৈশাখী হবে। আজকে তো 19 তারিখ, কবে কাল বৈশাখী হয় দেখবো। নতুন ব্লগ যাবে পরে, নতুন ব্লগ যাবে অনেক পরে, তাই তো। কারণ বিয়েতে যা হেক্টিক শিডিউল থাকে। কিছু আওয়াজ হচ্ছে, ও যাই হোক, তো তোমাদের এই ভিডিওটা এন্ড অবধি দেখতে হবে, আর কি কি করছি সেটাও দেখতে হবে। তো আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে আমার শ্বশুর বাড়িতে, মানে শুভর বাড়িতে। তো তার কারণ তোমরা আমি আগেই জানতে পারলে যে আমার দিদি ওয়াশিং মেশিনটা পাঠিয়েছিল। তো ওর ইনস্টলেশন হবে, কিভাবে ইউজ করতে হবে, কি করলে কিভাবে চালু হবে, তারপরে যা যা ফাংশন থাকে সেগুলো সব শেখাচ্ছিল। কারণ আমাদের তো আগে কোনো ওয়াশিং মেশিন নেই, তাই আমাদের কাছে তো এটা নতুনই। আর কিভাবে ইউজ করতে হবে সেগুলো জানাটাও তো ইম্পর্টেন্ট, নাহলে ইউজ করাটা একটা মুশকিল ব্যাপার হয়ে যাবে। আর আমাকে দেখতেই হবে, তার কারণ দেখো, বাড়িতে বেশিরভাগ সময় আমিই থাকবো, মেশিনটা আমাকেই চালাতে হবে। হ্যাঁ, শুভ যেদিন অফ ডে থাকবে ও সেদিনকার বাড়িতে থাকবে, ও চালাবে। সেটার থেকেও বড় কথা হচ্ছে আমার ব্যাপার, আমাকে শিখতে হবে, আমাকে দেখতে হবে, আমাকে জানতে হবে। কারণ আমি বেশিরভাগ সময় বাড়িতে থাকবো, জামা কাপড় কোনো কিছু কাছাকাছি বেশি পরিমাণে থাকলে সেটা আমাকেই করতে হবে, বা আমি দিলাম, আমি করলাম। তো ফাংশনগুলো আমার শেখাটা বেশি ইম্পর্টেন্ট, বেশি দরকার। তার জন্যই আমি এখানে সবথেকে বেশি মনোযোগ দিয়ে দেখছি কোনটাতে কি করলে ভালো হয়, কোনটাতে কি করতে হয়। তো সেগুলো এখানে দেখা হচ্ছে, কাকুটা আমাদেরকে শিখিয়ে দিচ্ছে যে কোনটা করতে হবে, কোনটা করতে হবে না। কারণ সব সময় তো আর ওদেরকে পাওয়া যাবে না। আর যাদের বাড়িতে ওয়াশিং মেশিন আছে তাদেরকেও বারবার করে তো ফোন করাটা ঠিক ভালো লাগায় না, ভালো দেখায়ও না। তো নিজেদের বাড়ির জিনিস নিজেদেরকেই সবসময় শিখে নিতে হবে, দেখে নিতে হবে। তো তার জন্যই ভালোভাবে দেখে নেওয়া। তো সেটাই দেখছিলাম। তারপরে আমাদের তত্ত্ব সাজানোর কিছু কাজ ছিল, সেগুলোকে আমি কমপ্লিট করলাম। কারণ আমার বাড়ির তত্ত্ব আর ওর বাড়ির তত্ত্ব, দুটো বাড়ির তত্ত্বই আমি সাজিয়েছি।
তো এই ওয়াশিং মেশিনের কাজটা হয়ে যাওয়ার পর তত্ত্বর কাজটা করছিলাম আমি। তত্ত্বর কাজটা পুরোপুরি সেরে বাড়ি চলে এসেছি, কারণ এরপরে আর দেখা হবে না। কারণ বুধবার দিন আমি গেছিলাম, ওর অফ ডে ছিল। বুধবার দিন ওদের বাড়ির তত্ত্ব পুরো কমপ্লিট করে দিয়েছি। বৃহস্পতিবার হবে না, নিজের কাজ থাকতে পারে বাড়িতে। শুক্রবার দিন হবে না, বাড়িতে নিজের কাজ কিছু থাকতেই পারে। আর শনিবার দিন আমি মেহেন্দি পড়েছি, আর রোববার দিন তো অধিবাস ছিল, আর সোমবার দিন তো বিয়েই ছিল। তো সেই কারণেই বুধবারে ওদের বাড়ির যা যা কাজ ছিল সব একদম কমপ্লিট করে দিয়েছি। আর বৃহস্পতিবার শুক্রবারটা নিজের বাড়ির কাজের জন্য আমি রেখে দিয়েছিলাম, যদি কিছু টুকটাক কাজ থাকে সেগুলো করার জন্য। আর রইল বাকি শনিবার মেহেন্দি পড়লে তো হাতে আমার একদম পুরো আটকেই যাবে। তো তারই জন্য আমি শনিবারটাকে আমি নিজের মেহেন্দির জন্য পুরোপুরি দিয়ে দিয়েছি। আর যদি কোনো লোকজন আসে তাহলে সেই লোকজনের সাথে সময় স্পেন্ড করতে পারবো। আর রোববার দিন তো চলেই আসলো, বিয়ের দিন, আগের দিন। তো সেদিনকার তো বাদ দাও, মানে যা কাজ শুক্রবারেই শেষ করে ফেলতে হবে। শনিবার থেকে পুরো একদম বিয়ের মুডে চলে যেতে হবে। তো আমি এখানে এখন সাজাচ্ছি হচ্ছে আমার যে বউ ভাতের জুতোটা, যেটা আমার শ্বশুরবাড়ি থেকে আসবে আমার জন্য। বিয়ের যে পরে রিসেপশনের দিন যে বেনারসির সাথে আমি জুতোটা পরবো, যেটা সি লেদার্স থেকে আমি কিনেছিলাম। তোমার স্প্ল্যানেডের যে সি লেদার্স রয়েছে, তো স্প্ল্যানেডের সি লেদার্স থেকে এই জুতোটা আমি কিনেছিলাম আমার রিসেপশনের জন্য। তো জুতোটা তো তোমরা দেখতেই পেয়ে গেলে এখানে ভিডিওতে। আর এই ব্যাগটা আমি গড়িয়াহাট থেকে কিনেছিলাম, কারণ তোমাদেরকে সেদিনকারই বলেছিলাম কোনো ব্যাগ আমার স্প্ল্যানেডে ভালো লাগেনি, তার জন্য আলাদা করে পরে আমি কিনেছি। তো এই ব্যাগটা আর ওই জুতোটা হচ্ছে আমি রিসেপশনের যে বেনারসিটার সাথে নেব। আর রিসেপশনের বেনারসিটাও একটু পরেই দেখতে পাবে তোমরা। আর এটা হচ্ছে তাওয়াল, যেটা গায়ে হলুদের শাড়ির সাথে আসবে, দিতে হয় আমি জানি, তাই জন্য। তো এটা হচ্ছে তাওয়ালটা, আর রিসেপশনের জুতো, আর ওই ব্যাগটা আমার জন্য। আর এই নীল শাড়িটা হচ্ছে শাশুড়ি প্রণামী, মানে আমার মাকে দেওয়া হয়েছে। এই আমার শ্বশুর বাড়ির থেকে আমার মাকে এই নীল শাড়িটা শাশুড়ি প্রণামী হিসেবে দেওয়া হয়েছিল। আর এই যে লাল শাড়িটা তোমরা এখন দেখতে পাচ্ছ, আর সিঁদুরটা, এটা হচ্ছে লজ্জাবস্ত্র আর সিঁদুর, যেটা আমাকে বিয়ের দিন পরাবে, সেই সিঁদুর আর লজ্জাবস্ত্র। আর এই লজ্জাবস্ত্রটা আমি একটু সুন্দর করে ডিজাইন করেছি। আর এই শাড়িটা হচ্ছে গায়ে হলুদের শাড়ি, হলুদ শাড়িটা। আর তারপরে যে পাঞ্জাবিটা দেখলে ওটা হচ্ছে আমার বাবার জন্য, শ্বশুর প্রণামী হিসেবে গেছে আমার শ্বশুর বাড়ির থেকে। আর নীল বেনারসিটা তোমরা তো দেখতেই পেলে, আর টয়লেট্রিজের আর কসমেটিক্সের এটাও তোমরা দেখতে পেয়েছো। তো এই সব সাজাতে গোজাতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই জন্য আমরা উবেরে করে বাড়িতে গেছিলাম, কারণ বাড়িতে ফিরতে অটো রিক্সায় অনেকটা দেরি হয়ে যাবে, তার জন্য উবের করে নিয়েছিলাম আমরা। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিওর জন্য তোমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে, সব ভিডিওই তোমরা দেখতে পাবে। আজকে এই পর্যন্তই, টাটা।